আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকেই বলছি, একবার চ্যালেঞ্জটা নিয়ে দেখুন। পরিশ্রম কখনো পরিশ্রমকে বিনা পারিশ্রমিকে বিদায় দেয় না। জীবনে বাঁচতে হলে চ্যালেঞ্জ নিয়ে বাঁচুন। পার্থিব জীবন তো একটাই, এই জীবনে একবার হারালে সেকেন্ড কোনো চান্স পাবেন না। এই জীবনের স্বপ্ন পূরণ করুন। ডু অর ডাই বলার দিন শেষ। যা করার তা আপনাকে জীবিত অবস্থায় করে যেতে হবে। তাই আমি কঠিন ইস্পাতের মতো দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলি, ডু বিফোর ডাই। কিছু করতে হলে আজই করুন, এখনই করুন। সফল ব্যক্তিগুলো সবসময় পাশের বাড়িতেই জন্মায় কেন? এসপি, ম্যাজিস্ট্রেট, বিসিএস ক্যাডার, ম্যানেজার, এরা সবাই পাশের বাড়ির মানুষ হয় কেন? কেন সেটা আপনি হতে পারেন না? স্বপ্ন তো আপনিও দেখেন, তাহলে আপনার স্বপ্নগুলোকে কেন অন্যের ঘরে পূরণ হয়? কারণ আপনি স্বপ্ন দেখেন কিন্তু অ্যাকশনে যান না। বস, একবার চ্যালেঞ্জ নিন, যেটা ঠিক জায়গায় রাখুন। আমার কাছে সফলতার সূত্র একটাই, আগে শূন্য থেকে উঠে এসে সবার মতো হব, তারপর ইস্পাত কঠিন মনোবল নিয়ে সবাইকে ছাড়িয়ে যাব। কে বলল তুমি পারবে না, আর কে বলল তোমাকে দিয়ে হবে না, এইসব ভাবনার টাইম নেই। স্বপ্ন দেখুন, প্ল্যান করুন, অ্যাকশনে নামুন। দেখিয়ে দিন, ইউ আর নট অ্যাভারেজ, ইউ আর দ্য বস, ইউ আর দ্য ইউনিক। আরেকটু চেষ্টা করলেই কাজটা হয়ে যেত, আরেকটু চেষ্টা করলেই কাজটা হয়ে যেত। এটা বলে আফসোস করার চেয়ে সর্বোচ্চ চেষ্টাটা করে ফেলেই তো হয়ে যায়। কোনো কোনো কাজে ব্যর্থ হওয়ার পর আমার ভাগ্যটাই খারাপ, এটা বলার আগে আমি অন্তত 100 বার নিজের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করি, আমি কি আসলেই সর্বোচ্চ চেষ্টাটা করেছিলাম? যে কাজটা আপনি পারেননি সে কাজটা কিন্তু কেউ না কেউ ঠিকই পেরেছে। আপনি স্বীকার করেন আর নাই করেন, আমি বিশ্বাসের সাথে স্বীকার করি, আমার না পারা কাজটা যিনি পেরেছেন তিনি আমার চেয়ে অন্তত 1 বিন্দু হলেও বেশি যোগ্য, বেশি পরিশ্রমী। 100 মিটার দৌড়ে উসাইন বোল্টের চ্যাম্পিয়ন হওয়া দেখে আপনি কেন এটা ভাবছেন? তিনি শুধু 100 মিটারই দৌড়ালেন। 100 মিটার দৌড়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তিনি কয়েক হাজার মিটার দৌড় বছরের পর বছর প্র্যাকটিস করেছেন। সেই হিসাবটা কে করবে? জীবন তো আপনার, আপনার হাত কেটে গেলে রক্ত আপনার হাত থেকেই পড়ে, ব্যথাটা আপনিই পান। হাত কাটবেন আপনি আর ব্যথা পাবে অন্য কেউ, এমন তো হয়নি কখনো, তাই না? আপনি ব্যর্থ হওয়ার পর 1000টা অজুহাত দিলে লক্ষ জনে শুনবে, কিন্তু কেউ আপনাকে সফল করে দিবে না। আলটিমেটলি আপনি ব্যর্থ থাকবেন। আপনি কি পারবেন আর কি পারবেন না তা কেবল আপনিই দেখিয়ে দিতে পারেন। নিজে নিজে শ্বাস নিয়ে আপনাকে বাঁচতে হয়। আপনার সবচেয়ে প্রিয়জন সাধ্য নেই নিজে একটু বেশি শ্বাস নিয়ে আপনাকে 2 দিন বেশি বাঁচিয়ে রাখতে। আপনার জীবনের সব কিছু আপনাকেই করতে হবে। অতএব কারো নেগেটিভ ভবিষ্যৎবাণীতে হতাশ হবে না। ইতিহাস আপনাকে রচনা করতে হবে না, বরং আপনাকে নিয়েই ইতিহাস রচিত হবে। অন্যের অকথায় কুকথায় কান দেবেন না। আপনি যেমনভাবে চলেন না কেন, মানুষ আপনাকে নিয়ে ভালো খারাপ মন্তব্য করবেই, এটাই স্বাভাবিক। ভালো মন্তব্যগুলোকে উৎসাহ মনে করে নিজের উপর আস্থা ভরসা রেখে অন্যের খারাপ মন্তব্যকে শক্তি হিসাবে গ্রহণ করে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান। সফলতা আপনাকে ধরা দিতে বাধ্য। জীবনটা যদি আপনার হয়, সফলতা ব্যর্থতা সবই যদি আপনারই হয়, তবে আপনি পারবেন কি পারবেন না তার নির্ধারক কেন অন্য কেউ হবে? দৌড়াতে হলে নিজের পায়ে জোর লাগে। অন্যের পা কতটা শক্তিশালী তা দিয়ে আপনার গন্তব্যে পৌঁছানো যাবে না। স্বপ্ন যদি ভুল করেও একবার দেখে ফেলেন তবে তা পূরণ করেই ছাড়বেন। প্রয়োজনে স্ট্র্যাটেজি পাল্টাবেন, চিন্তা পাল্টাবেন, পথ পাল্টাবেন, যা যা পাল্টানোর সবই পাল্টাবেন, কিন্তু ভুলেও স্বপ্নটা পাল্টাবেন না, টার্গেট পাল্টাবেন না। গতবার যিনি চ্যাম্পিয়ন হয়েছেন, এবার যদি আপনি তার চেয়ে একটু বেশি শ্রম দিতে পারেন তবে আগামীবার চ্যাম্পিয়নের অ্যাওয়ার্ড তো আপনার হাতেই উঠবে। জীবনের হিসাবটা এখানেই খুব সহজ। আজ যাচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।